হ্যালো বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলা প্রতিদিনের মতন। দুপুর বলতে এখন 11:30 বাজে, রান্না করতে চলে এসেছি। তো চলো কি রান্না করছি। অলরেডি আগে দুটো তরকারি হয়ে গেছে, এবার আমি রান্না করছি এখন চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজা। তার জন্য দিয়ে দিলাম কড়াই তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, এখানে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো গোটা রসুন, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো এখানে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছগুলো কিন্তু আমি একটু মাঝখানতে খুন্তি মেরে কেটে দেবো, বড় বড় চিংড়ি মাছ তো। সামান্য ধনে গুঁড়ো দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো সামান্য। এবার কিন্তু দিয়ে দেবো বেগুন দিয়ে কেটে ধুয়ে রাখা দিয়ে। এবার বেগুন যখন হওয়ার শেষ মুখ হবে তখন ধনে পাতা দেবো, এখন ধনে পাতা দেবো না, দিলে গন্ধটা কমে যাবে। আমি কিন্তু এই চিংড়ি মাছটা মুরগি থেকে বড় বড় চিংড়ি মাছ তো একটু করে চার দিয়ে কেটে নিই। এটা বেটে নেওয়া যেত, কিন্তু আমি বাটবো না। বাটবো বলে ঠিক করেছিলাম, কিন্তু বাটবো না। বাটা তো খাই, তার সেই গোটা যেমনি থাকবে এরকম ভাজা ভাজা খাওয়া হবে।
এবারে গ্যাসের এটা একটু কমিয়ে নেবো, দিয়ে এখানে ঢাকা দিয়ে দেবো। ওটা হতে মানে থাক, ততক্ষণ তোমাদের একটু দেখায় আমি কি রান্না করেছি। শুধু তো আর ওই দিয়ে খাওয়া যায় না, তা কি রান্না করেছি দেখায়। চলো, এখানে আছে ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে তরকারি, দেখা যাচ্ছে তো, দেখো ঢেঁড়স চিংড়ি দিয়ে তরকারি। আর এখানে আছে চিংড়ি মাছের ঝাল, দেখা যাচ্ছে, ঝাল করেছি এটা। এটা শুধু ঝাল, এটা শুধু ঝাল। আর এটা ঢেঁড়স দিয়ে করেছি, আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ঝোল। আর ওখানে তো এই তো চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজা, এটা আমি আজকে রান্না করছি। এই আমাদের দুপুরের মেনু। আর ভাত তো ওখানে ফুটছে। আর বন্ধুরা, অনেক দিনের পর আজকে একটু রোদ দিয়েছে, প্রচুর রোদ দিয়েছে আজকে। দেখো বাইরের এটা একটু প্রচুর রোদ দিয়েছে। আর এই বর্ষা পড়েছিল, আমার বড়িগুলো নষ্ট হয়ে গেছিলো, বড়িগুলো রোদে দিয়েছি, একদম পোকা লেগেছে। আর কিরম মতো লেগে গেছে, কিরম কালার হয়েছে। যখন এই বড়িটা বানাই তখন প্রচুর, মানে যেদিনে বড়িটা দিয়েছি সেই 8টা, আমরা সকাল বেটে বড়িটা দিয়েছি। আর ঠিক 10টার দিক থেকে 8টার দিকে আমি বড়ি দিয়েছি, আর 10টার দিকে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে আর বড়িটা দেওয়া যায়নি, তার জন্য এটা অন্য অন্য বড়ি আছে কিন্তু এরকম হয়নি, এই বড়িটা নষ্ট হয়ে গেছে। এটা পুরো 1 কিলো বিউলির ডালের বড়ি, পুরো বড়িটা নষ্ট হয়ে গেল। আজকে রোদ দিয়েছে কিন্তু প্রচণ্ড, দেখতে পাচ্ছ, তার জন্য আজকের মনটা একটু ফুরফুরে মতো লাগতেছে। কদিন মানে বৃষ্টি হচ্ছিল তো ভালো লাগছিল না, আজকে একটু মানে রোদটা দিয়েছে, মনটা উড়ো উড়ো হচ্ছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এখনও আমার চ্যানেলে, শিখা ব্লগের চ্যানেলে যারা নতুন আছো একটু ফলো করে দিও। তো চলো, টাটা।